হচ্ছে, কি করব? Exactly. এটাও কি একটা লক্ষণ? এক্স্যাক্টলি, এই যে শুকনো কাশি, এই জাতীয় যে কাশিগুলো হচ্ছে, এই কাশি অরিজিন গলার থেকে। একটা খক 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 করে একটা মনে হচ্ছে যেন একটু কাশলে আমার গলাটা ভালো হয়ে যায়, কিন্তু ভালো হয় না, তার বদলে কাশিটা আরও বেড়ে যায়। তো এই শুকনো কাশি সত্যি কথা বলতে কোনো ওষুধ দিলাম, কাফ সাপ্রেসেন্ট দিলাম কমে যাবে, সেরকম কিন্তু দারুণ ভালো কাজ করে না। বিশেষ করে ছোট বাচ্চারা অত্যন্ত কষ্ট পায়। 2 বছরের নিচে কোনো কাফ সাপ্রেসেন্ট ব্যবহার করা উচিত নয়। অনেক সময় বাধ্য হয়ে অনেক চিকিৎসক ব্যবহার করেন, কিন্তু সেটা চিকিৎসকের জুরিসডিকশন। নিজের থেকে কখনো দোকান থেকে কিনে কাফ সাপ্রেসেন্ট 2 বছর নিচে ব্যবহার করবেন না, প্রেফারেবলি ব্যবহারই করবেন না। যদি করতে হচ্ছে তাহলে যে ঘরোয়া যে পদ্ধতি, যেগুলো কিছু বলা হলো সেগুলো কিছুটা হেল্প করতে পারে, আর চিকিৎসক যদি কিছু দিলেন নিতে পারেন। কিন্তু এই খুসখুসে কাশি, ইটস কল্ড ইরিটেন্ট কফ, মানে গলার থেকে অরিজিন। ভাইরাসটা আস্তে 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 যখন সরে যাবে তখন ওটাও কিন্তু কমে যাবে। হাত ভাঙলে 1.5 মাস সময় লাগে, তার কোনো শর্টকাট হয় না। সেটা আমার পরের দিন ব্যাডমিন্টন খেলতে হবে বলে আমি কমিয়ে ফেলবো, হয় না। আমি শুধু পেইন কিলার দিয়ে একটু রিলিফ দেবো মাত্র। আপনারা বুঝতে পারছেন আমার গলাটা একটু বসা। কদিন আগে আমিও একই রোগাক্রান্ত ছিলাম। এই ভাইরাস থেকে রক্ষা পেতে হলে নিজেদের প্রিভেনশন সেটা অনেক জরুরি। যদি প্রিভেনশনের মেথডগুলো অলরেডি বলা হয়েছে। যদি অলরেডি অ্যাফেক্টেড হয়েছেন, ধৈর্য ধরে একটু ওয়েট করতে হবে, যাতে একটা নির্দিষ্ট সময়ের পরে আস্তে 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 জিনিসটা কমে যায়। কতদিন এই সময়টা কতদিন? সেটা ভ্যারি করে। যদি কেউ অ্যালার্জিক ব্যাকগ্রাউন্ড হয় তাহলে সেটা টাইম লাগে, আর যদি নন অ্যালার্জিক হয় সাধারণত এটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে 1.5 থেকে 2 সপ্তাহ সাধারণত। জ্বর কমে যাওয়ার পরে 1.5 থেকে 2 সপ্তাহ। এই যে মূলত সিমটমস গুলো কি? কারণ কেউ বলছেন সর্দি কমছে না, কেউ বলছেন কাশি কমছে না, কেউ বলছে গলা ব্যথা। এই যে এই ভাইরাসটা এই মুহূর্তে গত 3-4 মাস ধরে যেটা প্রত্যেক বাড়িতে নাজেহাল হতে হচ্ছে প্রত্যেকটা মানুষকে, কারণ প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে ভরে যাচ্ছে প্রশ্নে, মূলত সিমটমস গুলো কি কি? প্রথম শুরু হবে, এটা অ্যাকচুয়ালি বয়স ভিত্তিক একটু ভ্যারি করে। আমি একদম ছোটদের বলছি, তারপরে বড়দেরটা বলছি। একদম ছোটদের হবে প্রথমে একটু সর্দি, একটু কাশি, একটু হাঁচি, তারপরে আসবে একটু জ্বর, 2-3 দিন বাদে একটু ঘুষঘুষে জ্বর, তারপরে জ্বরটা হুট করে বেড়ে গেল 102-3 এবং 104, সেরকম হাই টেম্পারেচার। তার সাথে কারো কারো ক্ষেত্রে পেট একটু ব্যথা, একটু লুজ টুল হতে পারে। তারপরে জ্বরটা 2-3 দিনের মধ্যে চলে যাবে। জ্বর তো চলে গেল, জ্বর যখন গেল কাশি তখন বাড়তে শুরু করলো, এবং এই কাশিটা রাতেও হবে দিনেও হবে, কিন্তু যতটা ঘুমের পরে হবে তার থেকে জেগে বেশি হবে। সো এটা হচ্ছে মেইনলি বাচ্চাদের ক্ষেত্রে। বড়দের ক্ষেত্রে যে পেটের সমস্যাটা অত বেশি হবে না, তাদের ক্ষেত্রে একই রকমভাবে শুরু হবে, কিন্তু তাদের মেইনলি যে একটা খক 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 খক, যেটা গলার একটা ইরিটেন্ট কফ, খুসখুসে কাশি, সেটা লেগে থাকবে। সেক্ষেত্রেও 1 থেকে 2 দিন জ্বর থাকতে পারে, জ্বর জ্বর ভাব থাকতে পারে, গা হাত পা ব্যথা, মাথা ব্যথা থাকতে পারে, তার সাথে কাশি, এবং কাশিটা প্রলংড। আচ্ছা, আরেকজন প্রশ্ন করেছেন, স্বাগতম সেনাপতি স্যার, আমার গ্যাস হলেই বমি ভাব হয়, কেন? বয়স বোধহয় 24 বলছে, কিছুতেই সারছে না। এটাও কি এই ভাইরাসেরই সিমটম? এইটা দেখুন, হ্যাঁ ভাইরাল গ্যাস্ট্রাইটিস হতে পারে, কিন্তু উনি যেভাবে বলতে চাইলেন গ্যাস হলেই বমি ভাব আসে, তো প্রথম কথা হচ্ছে দেখুন, আমি আপনাকে সামনাসামনি এক্সামিন করতে পারছি না, সবটুকু আনসার দেওয়া সম্ভব নয়। আপনার হেলদি লাইফস্টাইল লিড করুন, 7-8 ঘন্টা যে ঘুম, একটু যোগা করা বা কার্ডিও এক্সারসাইজ করা, সেগুলো যদি সম্ভব হয় একটু করুন, তাহলে অনেকটাই কিন্তু চেঞ্জ হয়। আর খাদ্যাভ্যাস পরিবর্তন করা অত্যন্ত জরুরি। এই ভাইরাসের সাথে যুক্ত অবস্থাতেও অনেক সময় ভাইরাল গ্যাস্ট্রাইটিস হতে পারে, কিন্তু সেক্ষেত্রে শুধু আপনার গা গুলোনো ব্যাপারটা থাকবে না, তার সাথে কিন্তু আপনার জ্বর জ্বর ভাব থাকবে, সঙ্গে কাশি সর্দি আসবে। সেটা যুক্ত সঙ্গে যদি এটা অ্যাসোসিয়েটেড থাকে, তাহলে সেটা আপনাকে জাস্ট ওয়েট করতে হবে, আস্তে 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 চলে যাবে। দরকার হলে সামান্য কিছু ওষুধ লাগতে পারে, সেটা অবস্থা ভিত্তিতে, কখনো আমাদের র্যানিটিডিন জাতীয় ওষুধ, কখনো তাদের প্যান্টোপ্রাজল জাতীয় ওষুধ, সেটা যেমন যা ডাক্তার মনে করবেন সেই হিসাবে আপনারা খাবেন। কিন্তু অবশ্যই হেলদি লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের পরিবর্তন সেটা কিন্তু জরুরি। ভূপেশ হালদার, উনি বলছেন ওনার মেয়ের বয়স 7 মাস, কাশি কমছে না। এত ছোট বাচ্চাদেরকেও কি এই ভাইরাসটা এফেক্ট করছে? কারণ তারা তো বাড়িতে থাকে না, তারা তো বাইরে যাচ্ছে না। তারা বাড়িতে থাকছে, কিন্তু আমরা তো বাড়িতে থাকছি না, আমরা তো বাইরে যাচ্ছি, বাইরে থেকে বহন করে নিয়ে আসছি। প্লাস বাড়িতে যে হাওয়াটা আসছে, এখন তো ফ্ল্যাটগুলো এমন অবস্থা, একটা ফ্ল্যাটের জানলা খুললে অন্য ফ্ল্যাটের পাশে বসে রান্নাঘর থেকে জিনিস নেওয়া যায়, তো এতটাই ঘাসাঘাসি করে ফ্ল্যাট। তো একটা বাড়ি থেকে আরেকটা বাড়িতে, তাই হাওয়াটা তো আর ফিল্টার করে ঢুকছে না। সেখানেও কেউ হয়তো মানে বাজে অভ্যেস, ছাদ থেকে কেউ একজন থুতু ফেলছেন, সেখানে যে অ্যারোজলটা তৈরি হলো, তার পার্শ্ববর্তী খুব কাছাকাছি জানলা, সেখান থেকে অ্যারোজলটা ঝুড়ে যেতে পারে। তো সেগুলো অনেক কিছুই পসিবল, প্লাস আমরা নিজেরা বহন করে আনতে পারি। তাই
তাই বাড়ির ক্ষুদে সদস্য এফেক্টেড হবে না বাড়িতে থাকছে বলে, সেটা কোভিড দেখিয়ে দিচ্ছে, কখনোই সেটা সম্ভব নয়, সেটা হবে। এবার এত ছোট বাচ্চা কেন, এমনকি 2-3 মাসের বাচ্চাও ব্রঙ্কিওলাইটিস তাতে ভুগছে, এবং তার মধ্যে যে ভাইরাল ইনফেকশনের জন্য ব্রঙ্কিওলাইটিস সেটাই প্রধানত হয়। কিছুদিন আগে পর্যন্ত যেমন অনুষ্ঠানের শুরুতে আমরা বলছিলাম আরএসভি, রেসপিরেটরি সিনসিটিয়াল ভাইরাস, সেটা বেশি হচ্ছিল, অল্প কিছু ইনফ্লুয়েঞ্জা, প্যারা ইনফ্লুয়েঞ্জা ছিল। এখন কিন্তু মূলত সেই অ্যাডেনোভাইরাল ইনফেকশনটাই হচ্ছে, এবং সেক্ষেত্রে যত ছোট বাচ্চা কষ্ট তত বেশি, শ্বাসকষ্ট তত বেশি। 7 মাসের বাচ্চার কথা বললেন, হাঁচি কাশি হলে ইচ্ছা মতো ওষুধ খাওয়াবেন না, ডাক্তারের কাছে যাবেন, কিন্তু কি দেখে বুঝবেন যে আপনাকে যেতেই হবে, সেটা হচ্ছে শ্বাসের গতি, পেটের ওঠানামাটা, উঠে নামছে 1, 2, 3, এই কাউন্টটা মিনিটে যেন 50-এর বেশি না হয়। যদি হচ্ছে তাহলে জানবেন বাচ্চার শ্বাসকষ্ট হচ্ছে, নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে ইমিডিয়েটলি যেতে হবে।